গুড মর্নিং গাইস, দিস ইজ সত্যজিৎ, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো যেটা বলার, ফাইনালি দ্য প্ল্যান ইজ গোয়িং টু বি সাকসেস। তো প্ল্যানটা কি তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে প্ল্যানটা কি আছে। তো অনেক দিনের অপেক্ষার পর অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের একটা যাওয়ার যে ইচ্ছে, সেটা আজকে পূরণ হতে চলছে। তো চলো দেখতে থাকো তোমরা আমার সাথে। আপাতত একাই আছি, আমার সাথে আমার পিলিয়ন উঠবে সামনে। চলো দেখতে থাকো। গুড মর্নিং গাইস, এখন বাজে মোটামুটি 7টা। 1 ঘন্টা লেট, 6টায় বেরোনোর কথা ছিল, এখন বাজে 7টা। আর কি করা যাবে, লেট তো লেট। চেষ্টা করবো টাইমে পৌঁছানোর, দেখা যাবে কি হয়। তো এখান থেকে মাঙ্গানের দূরত্ব মোটামুটি 230 কিলোমিটার মতো হবে। ফার্স্ট টাইম 230 কিলোমিটার, মানে ম্যাক্সিমামটাই পাহাড়ের রাস্তা। বাইক নিয়ে লাইফ ফার্স্ট টাইম এত দূর জার্নি, মানে কি যে একটা এক্সাইটমেন্ট। মানে তোমরা যদি যাও তাহলেই মানে বুঝতে পারবে তোমরা এই এক্সাইটমেন্টটা কতটা। তো চলো যেতে যেতে কথা হবে, যেতে যেতে দেখা হবে, অনেক নতুন অভিজ্ঞতা হবে, নতুন জায়গা দেখা হবে। চলো। I don't wanna miss a beat. We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. We'll go through the wastelands, through the highways. তো এখন আসলাম আমি তেলিপাড়া। আর এই যে সোজা রাস্তাটা চলে গেছে, এটা চলে গেছে গয়েরকাটা, ধূপগুড়ি হয়ে জলপাইগুড়ি, শিলিগুড়ি। আর এই যে আমাকে যেতে হবে ডান দিকে। তো বন্ধুরা, ডুয়ার্সে কিন্তু তেলিপাড়ার নামটা খুব পরিচিত। কারণ কি বলো তো? কারণটা হচ্ছে এই যে আমার হাতের ডান দিকে দেখতে পাচ্ছ তোমরা চায়ের দোকানগুলো, মানে এই চায়ের দোকানগুলোর জন্য। কারণ তেলিপাড়ায় ডুয়ার্সের মধ্যে সব থেকে ভালো চা পাওয়া যায়। তো এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, মালাই চা থেকে শুরু করে কেশর চা, বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। তো তোমরা যদি তেলিপাড়া আসো, এখানে অবশ্যই চাটা টেস্ট করবে। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. তো আমি এখন আসলাম চাপড়ামারি ফরেস্ট। তো বাঁদিকে দেখো আমার রাস্তাটা চলে গেছে, তো এই রাস্তাটা চলে গেছে না মূর্তি। তো এখন কিছুদিন ধরে এই রাস্তাটা বন্ধ আছে। তো সামনে আরও একটা রাস্তা আছে, চলো তোমাদের ওটাও দেখাবো। We'll go through the wastelands, through the highways, and ডিস্টেন্স লেখা আছে। তো এই যে ডান দিকে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়ে চলে যাবে তোমাদের ঝালং আর বিন্দু, এই যে রাস্তাটা। আর ওই যে বলেছিলাম মূর্তি যাওয়ার রাস্তা, এটা হচ্ছে সেই মূর্তি যাওয়ার রাস্তা। এখানে তো ব্রেকফাস্ট করব। এই যে আমার সাথে বললাম না একজন যাবে, এই যে আমার সাথী চলে এসছে। এখানে একটু ব্রেকফাস্ট করব। এই জায়গাটা হচ্ছে বাগরাকোট, ঠিক আছে? তো এই ধাবাটার নাম হচ্ছে সীমা ধাবা, তোমরা কিন্তু এখানে এসে খেতে পারো। তো আমরা এখানে খেলাম লাচ্ছা পরোটা। মানে এখানকার লাচ্ছা পরোটা মানে ভালো পাওয়া যায়। এই বাগরাকোটে তোমরা যদি আসো, তোমরা এখানকার লাচ্ছা পরোটা অবশ্যই ট্রাই করতে পারো।
তো চলো আর দেরি না করে যাওয়া যাক সামনের দিকে। ওই দেখো সেবকের ব্রিজ দেখছো, মানে ক্যামেরায় আসছে কিনা, মানে এখানে পাহাড় একটাই কিন্তু ওই দিকটা রোদ লাগছে, আবার এই দিকটা রোদ লাগছে, মানে খালি চোখে যা দেখতে লাগছে না, এটা যদি না আসো তোমরা তাহলে বুঝতে পারবে না। অসাধারণ এই যে আমার হচ্ছে সেবকের বীজ, করোনেশন স্টেশন, নিচে তিস্তা নদী। চলো এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে এখানকার ভিউটা তোমাদের দেখাবো। Sometimes a disaster, sometimes we are free. Oh, you take the long way to stay close to me. I don't want another, I just wanna breathe. You take me higher, you stay close to me. Oh, I feel so alive, feel so alive. The dark won't cloud my eyes. Yeah, I feel so alive, feel so alive. Oh, we chase the night. Oh, I feel so alive, feel so alive. The dark won't cloud my eyes. Yeah, I feel so alive, feel so alive. Oh, we chase the night. এই যে পুরো রাস্তা দেখতে পাচ্ছ, আমরা যাবো ডান দিকে। বাঁ দিকে যে রাস্তাটা চলে গেল সোজা, ওটা যাবে শিলিগুড়ি। তোমরা যদি শিলিগুড়ি থেকে আসো তাহলে সোজা ধরতে হবে, যেহেতু আমি কোচবিহারের দিক থেকে আসলাম সেহেতু আমি ব্রিজ পার করে ডান দিকে আমাকে নিতে হবে। এই যে ডান দিকে তিস্তা নদী, তিস্তা নদী কিন্তু এখান থেকে আমাদের সাথী হয়ে গেল, মানে প্রায় বলা যায় আজকের ডেস্টিনেশন যতদূর যাবো তিস্তা নদী আমাদের সাথে সাথে থাকবে। চলো তিস্তা নদীর সাথে সাথেই আজকে সাথী করেই আজকে যাবো। তিস্তা বাজার, আমরা যাবো উপরে, এই নিচ দিকে যে রাস্তাটা চলে গেলো এটা যাবে দার্জিলিং, আর এই রাস্তাটায় আমাদেরকে যেতে হবে। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah. No, I আর এইদিকে গেল সিকিম। through the wastelands, through the highways, till my shadow turns to sun rays, and on we'll go. Through the wastelands, through the highways, and on we'll go. এখানে একটু দাঁড়ালাম, সেটা কোথায়, এটা হচ্ছে তিস্তা বাজার পার করে মেলি যে যাওয়ার রাস্তাটা আছে তার ঠিক আগে। তো কেন দাঁড়ালাম সেটা তোমাদেরকে দেখাবো। আমার ছবিটা হয়তো আসছে না, এই দেখো এই নিচে এইগুলো ট্রেনগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ত্রিবেণী ক্যাম্পেইন, ঠিক আছে। এখানে তোমরা এসে এখানে কিন্তু টেন্টে থাকতে পারো, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। এখন আছি কি কিরনি বাজার, এটার নাম হচ্ছে কিরনি বাজার। তো এখানে আমরা লাঞ্চ করব। এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, বাঙালি হোটেল, এখানে লাঞ্চ খাবার চলে এসছে, এবার খাওয়া শুরু, খাওয়ার পরে আবার কথা হবে।
খাওয়া দাওয়া হয়ে গেল। এটা হচ্ছে কি কিরনি বাজার। তো কিরনি বাজারে আমরা লাঞ্চ করলাম একটা বাঙালি হোটেলে। ভালোই ছিল, বেশি একটা খারাপও না, বেশি একটা ভালোই না, খাবার মোটামুটি খাওয়া যায় আর কি। এখান থেকে দেখাচ্ছে, এখান থেকে মাঙ্গান দেখাচ্ছে 75 কিলোমিটার, টাইম দেখাচ্ছে 3 ঘন্টা। তো আপাতত তো ভালোই আসলাম। এবার একবারে গিয়ে দাঁড়াবো, সিকিম গিয়ে তারপরেই দাঁড়াবো। এই দেখো তিস্তা নদী এখনো আমাদের সাথে সাথেই চলছে। No, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and ওয়েলকাম টু ইউ। ফাইনালি চলে এসেছি রংপুর, সিকিম। ফাইনালি আমরা এন্টার করতে তাহলে সিকিমে। মানে কি এক্সাইটমেন্ট যে লাগছে বলে বোঝাতে পারবো না। ওয়েলকাম টু সিকিম। ওয়াও, সিকিম গেট। আমরা সিকিমে ঢুকে গেলাম। I don't want no rest, echoing around these walls. मंगन किस तरफ? मंगन किस तरफ? मंगन मैंगन मंगन इस तरफ। थैंक यू। এই দেখো এখানে তিনটা রাস্তা গেছে। তা আমরা যাবো মাঝখান দিয়ে। এদিকে এই রাস্তা চলে গেছে মঙ্গন, আর সম্ভবত ওইটা চলে গেছে গ্যাংটক। তো মাঙ্গান থেকে একটু দূরে এখানে আসছি। রাস্তা খুবই একদম খারাপ। সামনে কি রাস্তা আছে, যেতে যেতে বোঝা যাবে কেমন রাস্তা আছে। আস্তে আস্তে যত উপরে উঠছি একটা ঠান্ডা হাওয়া আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এখন নিচে ছিলাম, প্রচণ্ড গরম লাগছিল, এখন কিন্তু আস্তে আস্তে হাওয়াটা যে লাগছে ঠান্ডা হাওয়া। একদম যত উপরে উঠছি তত ঠান্ডা হাওয়াটা বাড়ছে। ঝর্ণাটার দিকে ফটো না তুলে আর থাকতে পারলাম না। Sometimes a disaster, sometimes we're free. Oh, you take the long way to stay close to me. I don't want another, I just wanna breathe. You take me higher, you stay close to me. Oh, I feel so alive, feel so alive. Dark won't close my eyes. Yeah, I feel so alive, feel so alive. Oh, we chase the night. Oh, I feel so alive, feel so alive. Dark won't close my eyes. Yeah, I feel so alive, feel so alive. Oh, we chase the night. অলমোস্ট 200 কিলোমিটার চলে আসছি। এই যে দেখো বলেছিলাম না তিস্তা নদী আজকে আমাদের সাথেই। তিস্তা নদী আজকে আমাদের সত্যি এখনো তিস্তা নদী আমাদের সাথে। আর এই যে অপরূপ এই জায়গাটা কি বলে, ডিগচু। এই জায়গাটার নাম হচ্ছে ডিগচু। এখান থেকে মাঙ্গান মোটামুটি 14 কিলোমিটার দেখাচ্ছে। 30-40 মিনিট লাগবে। বাপরে কি রাস্তা!
রাস্তায় আস্তে আস্তে মানে এত ভিউ দেখেছি আর এত ঝর্ণা দেখেছি, মানে কি বলবো, মানে যেখানেই দেখছি সেখানেই ইচ্ছে করছে কি দাঁড়াই, সেখানেই ইচ্ছে করছে দাঁড়াই। কিন্তু সব জায়গায় তো দাঁড়ানো যাবে না, দাঁড়ালে টাইম মতো পৌঁছাতে পারবো না। Love is all we'll ever trust. Yeah. No, I don't wanna waste what's left. And on we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And মাঙ্গান আসতে গেলে যেটা বুঝলাম, শুধু তিস্তা নদীর পাশ দিয়ে চলে যাও, বাস পৌঁছে যাবে তোমরা মাঙ্গান। আর কিছু লাগবে না, কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কোনো গুগল ম্যাপ লাগবে না। তিস্তা নদীকে সাথে রেখো, তিস্তা নদীকে সাথে রাখলেই তোমরা চলে আসবে মাঙ্গান। তো জাস্ট হোটেলে আসলাম, হোটেলে এসে জাস্ট একটু ড্রেসটা চেঞ্জ করলাম। তো একটু রেস্ট করব, রেস্ট করে তারপরে একটু বাইরে যাব। এখন মোটামুটি 5টা বেজে গেছে, 5টার দিকে হোটেলে ঢুকলাম। এখন একটু বেরোলাম, তো জাস্ট খেতে আসলাম। মোমো এসছে, মোমো খাবো। পাহাড়ে এসলে তো মোমো খেতেই হবে। আর ম্যাগি অর্ডার দিয়েছি, ম্যাগিটা দেবে, চলো ঠিক খেয়ে নিই। ভালো আছে মোমো শেষ, ম্যাগি চলে এসছে, খেয়ে দেখি। হ্যাঁ, পাশে একটা প্রোগ্রাম হচ্ছিল, সেখানে প্রোগ্রামে দেখে জাস্ট ভিডিও করে নিলাম। তো এখন আছি আপাতত রুমে আছি, মোটামুটি 9টা বেজে গেছে, ডিনার ফিনার সব কমপ্লিট। খুবই টায়ার্ড আজকে, খুব তাড়াতাড়ি শুবো, বেশি লেট করব না। তো কোন হোটেলে আছি, কোথায় আছি, কী বৃত্তান্ত কালকে তোমাদের সকালে সব বলবো। আজকের মতো গুড নাইট, বাই বাই, টাটা। গুড মর্নিং গাইস, যেটা তোমাদের কালকে বলেছিলাম যে আমরা কোথায় আছি, আমাদের এখানে মাঙ্গান থেকে অনেকটা মানে এদিকেই আছি, মানে মাঙ্গান আরও যেতে হবে আমাদেরকে, মোটামুটি 7 কিলোমিটার আর যেতে হবে। তো এই হোটেলটা নেওয়ার কারণ হচ্ছে, মানে হোটেলটা একদমই রাস্তার পাশে, আর এই হোটেলটা মানে আমাকে পারমিটও করে দিয়েছে, ঠিক আছে। পারমিটের কোনো এক্সট্রা চার্জ নেয়নি, হোটেলে থাকার আর খাওয়ার যা চার্জ হয় সেটা থাকা খাওয়া নিয়েছে 1000 টাকা করে পার পার্সন। এই জন্য আমি নিয়েছি। চলো হোটেলটা তোমাদের একবার দেখাই। দেখো একদম রাস্তার পাশে, এই হচ্ছে রাস্তা, দেখো ভিউ, এই যে রাস্তাটা চলে গেছে, একদম রাস্তার পাশেই হোটেলটা। তো চলো তোমাদের রুমটা একবার দেখাই। এই দেখো রুমটা, মানে 3টে বেড আছে, একটু এলোমেলো আছে বেডগুলো। রুমটা বেশ বড়ই আছে। তো রুমে যেটা একটা সমস্যা মানে ফিল হয়েছে, সেটা হচ্ছে অ্যাটাচ বাথরুম নেই, আর মোটামুটি বাকি সব ঠিক আছে। চলো তোমাদের রুমের বাইরে থেকে একটু ভিউটা দেখাই। তো এটা একটা হোমস্টে। তো প্রথমে হোটেল বলেছিলাম, তো হোটেল না, সরি, এটা হচ্ছে একটা হোমস্টে। তো এই হোমস্টেতে তোমরা যদি কেউ থাকতে চাও বা এখান থেকে কেউ যদি পারমিটও বানাতে চাও,
ডেসক্রিপশনে আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু থাকতে পারবা বা পারমিটও বানাতে পারবা। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব। থ্যাংক ইউ, টাটা।